যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, এটি যদিও গান তবে তা কোটি বাঙালির হৃদয়ের কথাও বটে, যার নেতৃত্বে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাঙালি জাতি। তাকে হারানোর ব্যথা কথাসুরের ব্যঞ্জনায় তুলে ধরেছেন দেশের শিল্পী গীতিকার সুরকাররা। আবেগ আর শিহরণে মিশ্রিত গানটিতে কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, হাসান মতিউর রহমানের কথায় যে গানে সুর করেন মলয় কুমার গাঙ্গুলি। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ স্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে অতিরুণী। গৌরীপ্রসন্ন মজুমদারের কথা ও অংশুমান রায়ের সুরে করা বঙ্গবন্ধুকে নিয়ে আরও একটি জনপ্রিয় গান এটি, যে গান আলোড়ন তোলে হৃদয়ে। ফাহমিদা নবী গেয়েছেন পিতার রক্তে রঞ্জিত শিরোনামের গানটি, গানের কথা সুজন হাজংয়ের আর সুর করেছেন সুমন কল্যাণ। বুকের বিষাদ শোকে শিশির বিন্দু, শোকাবহ আগস্ট নিয়ে কষ্টভরা গান গেয়েছেন সামিনা চৌধুরী ও আগুন, যেটি লিখেছেন এইচ এ গোলন্দাজ আর সুর সঙ্গীত অন্ত গোলন্দাজের। মুজিবের থেকে পৃথিবীর কোন পর্বতই বড় নয়, শুনেছি সকল পর্বত থেকে বড় নাকি হিমালয়। বঙ্গবন্ধুকে নিয়ে রফিকুল ইসলামের গাওয়া সেরা একটি গান অতুল তিনি, সঙ্গীত শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়ও গেয়েছেন বঙ্গবন্ধুকে নিয়ে গান। বঙ্গবন্ধু ফিরে এলে তোমার স্বপ্নের স্বাধীন বাংলায়, তুমি আজ ঘরে ঘরে এত খুশি তাই। মমতাজ গেয়েছেন বঙ্গবন্ধুর এই বাংলাদেশে, অশোক পাল কণ্ঠে তুলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব, এছাড়া নিশিতা বড়ুয়ার রক্তমাখা সিঁড়ি, এস আই টুটুলের বঙ্গবন্ধু তুমি আমার সোনার বাংলাদেশ সহ অসংখ্য শিল্পীর কণ্ঠে ফুটেছে বঙ্গবন্ধুকে নিয়ে গাওয়া কালজয়ী অনেক গান। গাজী আনিস, চ্যানেল 24।